এগুলো হচ্ছে কেটিএম এর সবচেয়ে পাওয়ারফুল বাইক, যেগুলো ছাত্রীদের অকাদের বাইরে। এই বাইকগুলো কিনতে গেলে তাদের ঘর বাড়ি বিক্রি করতে হবে। আর লাস্টের বাইকটা তো নিনজা এক্সটার কেও টক্কর দিতে পারবে, তাই একদম মিস করবেন না। নাম্বার 1, কেটিএম সুপার ডিউক 1319R। এটি কেটিএম এর সবচেয়ে টপ মডেল বাইক। এই বাইকটির পাওয়ারের কোনো তুলনায় হয় না। এই সুন্দর বাইকটির দাম প্রায় 23 লাখ টাকা, যা ছাত্রীদের ভাবনারও বাইরে। নাম্বার 2, কেটিএম সুপার ডিউক 1219R। কেটিএম এর সবচেয়ে পাওয়ারফুল বাইকগুলোর মধ্যে একটি। এই বাইকটির এক্সিলারেশন পাওয়ার এতটাই বেশি যে নিনজা এক্সটারকে হারাতে পারে। আর এই বাইকের প্রাইস হচ্ছে 13 লাখ টাকা। নাম্বার 3, দেখার আগে আপনি যদি একটি সত্যিকারের সুপার বাইকের লাভার হয়ে থাকেন, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর কেটিএম ও কাওয়াসাকি কোম্পানির মধ্যে আপনার কোন বাইকটি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। নাম্বার 3, কেটিএম RC8। এটি হচ্ছে কেটিএম এর সবচেয়ে পাওয়ারফুল বাইক, আর এই বাইকটির প্রাইস হচ্ছে 22 লাখ টাকা।